আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রিওয়ায়াত গজ্জিদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইদিন তোরার বুত তো হনুগ মানসে যদি কা হাসাইয়ে দিলেন মানুষি বাতুন আলহামদুলিল্লাহ এম হনসা কুলি তারিফ আল্লাহ তাআলা আল্লাহ বলিন তো দেখো তো যদি কো হনুগ বাই যদি কেন হাসাইয়ে দি ভাই আলহামদুলিল্লাহ হই দিয়ান ফুন্নে দইলেন এবার তুন ভাই আল্লাহ দোয়া করা করিব দেন ইয়ারহামুকাল্লাহ তোমারে আল্লাহ তাআলা ই রহমত করুক তেনলে ফয়লা জিবে হাসাইয়েন হিবা তারেক মত ইয়ারহামুকাল্লাহ হইরে দোয়া দিয়ে দে ভাই আল্লাহ দোয়া করা করিব দেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম ইয়াহদিকুমুল্লাহ তোমারে আল্লাহ তাআলা ই উজুর রাস্তাগান্দা হোক ওয়া ইউসলিহু বালাকুম আর তোমার হালতরে ঠিক করি দোক বুখারী 6226 নম্বর হাদিস।